हेलो गाइज गुड मॉर्निंग सबाई कैमन आशा करी अनेक भालो आछो तुम्हारे भालोबासा पे आमी अनेक भालो आछि तो वेलकम बैक टू माई चैनल गरीबुन चैने तुम्हारे अनेक स्वागत जाने ब्लगटा स्टार्ट कर लो शुरू थे लास्ट पर्यंत थको और हमार परिवार जदि कोनो नतून सदस्य एसे थाको तो चैनल सबसक्राइब कर पाशे थाका बेल आइकन से प्रेस करो अल कर रेखो तेल जा पोस्ट करो नोटिफिकेशन गुलो तुम्हारे फोन अटोमेटिक पहुँचे जाए। आज के हलो शनिवार आज के 9 तारीख एखन घड़ीते बाजछे 11:45 तो एखो मर्निंग आमादे गुड मर्निंग एखोले दिल मर्निंग और ये हमार हजबैंड आने कथा बोल भिडियो कले तो तारे हासि तो भिडियो कले कथा बोलते बोलते हमें ना चलो हमें एक ब्लगटा स्टार्ट कर आसि स्टार्ट करा दे तुम्हारे साथ आबा गल्प कर चलो हमें घूमते उठे बस किचुक्षण आगे तो एम चूल टुलगुल एक आचड़ब फ्रेश हो गए ब्राश ट्राश सब किस गे तो एक तो चूल्ट बाँधब देखी कि खावा दावा करब खावा दावा कर नहीं आज के रान्ना तेम कि नहीं तब कि तो चलो हमें अब चूल्टा बेधे नहीं मैं तो चूल्टा खुले रात कर शुए घूमी और एखो मत खोला है किच्छू करा तो चूल्टा खुले कम लगे बोल तो चूल्टा बेधे नहींब नहीं एक खावा दावा करब खिदे पे प्रचंड पेटे जला जला पड़े पंद्रह बारोटा बच्चे एखन मतलब किच्छु खाए बोलो खिदे तो पाना घूमते उठे कटा बेला तो साढ़े दसटार समय घूमते उठे गे कई क्यों ये टाइम काटलो जानी ना निजे ये एत नेटर प्रब्लेम दे कल के रे एक ब्लग पोस्ट करते दिए एत खुणे हलो जान अवश्य रात नेट बंद कर शुए पड़े आधे बच्चों और बार हो जाने शुए घूमि गे तो रात धैर्य छो ना बोले फोन टोन सब किस सैडे रेखे घूमे गेलोम तो सकाले से डाउनलोड कर ल्लगटा पोस्ट है तुम्हार रात पोस्ट है ना कल के पोस्ट है बुझे रेडी कर रखा आ तो हमार सकाल लुकटा केम लगे एक कमेंट करो ठीक आजे कि जस्ट शुद्ध चूल्टा बेधे और किच्छू करी तो खाव जानी ना एखो कर से बड़ा बड़ा और भारत लगे ना बड़ा खेते एखो मत शेष है जान तो चलो बंधुना हमें कि खाव देखी कि खे नहीं दिए तुम्हारे साथ आस एक ठीक है गल्प करते तो तुम्हारा संगे थको देखते थको हमें रिंग लाइट कम कर जाली देखो ये जाली जाली एरम को कथा ना ना घर मत तो बुझे चो बंधुरा तो चलो आसार एकटू पर फोने यकम थे दोटो तीनटे ब्लग हमें रेडी कर रेखे दी पोस्ट करी आस्ते आस्ते बुझे एखो एक ब्लग हमार फोने आता देखी रे पोस्ट करब ना कल के सकाले वो पोस्ट है और आज के ए ब्लगट वो ब्लगट जदि कल के सकाले पोस्ट करी तेल एन जो ब्लगट कर आर तर दिन पा बुझे चो बंधुरा तो एक्सट्रा कर एक ब्लग हमारे फोन एम रखा थे तो चलो सब कुछ सिगरेट कथा बोलार उचित ना ठीक है कि थे ना थे जो हमारे थकु तो चलो हमें आबार एक रेडी बोल धूर माता कि खावा दावा करें आर आस ठीक है तक तक खाव खाव एक् मतलब खेते ही जाए तुम्हारे साथ गल्प कर ही जा गल्प करते लगले एम है ना गल्प छेड़े उठते इच्छा है ना बुझे तुम्हरा तो आो बो तुम्हारे साथ गल्प करी और कार्य करब ठीक ना और ओखे हमार बरजान आजने फोने रखा आर सा गल्प करी तो चलो आसू पर तो बंधु आज के रानना होते देखो शुद्ध आलू पोस्त और आलू पटल सिद्ध दिए भात नेमे गे तो चलो पोस्त शुद्ध जलटा मरले हो जाए बुझे पोस्त दिया आज के रानना आज के बाड़ी पुजो तो तो बंधुरा तुम्हारे बोले आज के बाड़ी पुजो तो बड़ो ठाकुर बार तो देखते यार मध्य ठाकुर बस बुझे तेम पैंडल पैंडल किस करें मैं हल्का बिस्टी हो तो आज के सारा दिन बिस्टी आसो तर एक तिरपल टांगानो और ठाकुर मूर्ति तुले पुजो है तो लोक जन बोलते शुद्ध बाड़ी पाड़ार कजन के आ कि बला तो तेम एक ना हे तो मोटामोटी तो चलो एखन तो दुपुर बेला पुजो तो है से बिकल देखे तो वही ठाकुर सब एखे जोगा जानती एखे अल्प किचु आ सब नीचे घरे आगू आस्ते आस्ते नहीं आसा है और कि ओपरे
তো চলো, আমার মিষ্টুকে বলেছি একটু তোমাদের ভিডিও করে দেখাতে, তো মিষ্টু এই ভিডিওটা করেছে, বুঝেছো? ভয়েস দেওয়া হয়নি, তার জন্য আমি ভয়েসটা দিয়ে নিলাম এক্সট্রা করে। তো এই যে ভিডিও করতে করতে মিষ্টু নিচে নামছে, আমি শুয়ে আছি, আর ও দেখো মজা দেখো ওরম করতে করতে, আমি মানে বুঝতে পারি না ভিডিও করতে করতে নামছে। তো চলো আমি এবার কী বলছি না বলছি তোমরা শুনো আমার মুখেই। এই তো দেখে দিলাম, তো বন্ধুরা দেখলে তো বাড়িতে আজকে বড় ঠাকুরের পুজো হবে আর কি, দাদা দিচ্ছে আমার, আমরা তো এক ভাই এক বোন, তো আমার দাদা বড়, তো আমার দাদা পুজো দিচ্ছে আজকে শনিবার, তো বড় ঠাকুরের বার আজকে আছে, তো তার জন্য সামনে মাসে দিত, সামনে মাসে একটু অসুবিধা ছিল না কি মল মাস ছিল কি ছিল বলছিলো, তার জন্য দেয়নি, তার জন্য এই মাসে দিচ্ছে, বুঝেছো বন্ধুরা? তো চলো আমার কাজ টাজগুলো কমপ্লিট হয়ে গেছে, আজকে তো নিরামিষ দেখলে আলু পোস্ত আর আলু সিদ্ধ করেছি আর কিছু না, আমি একটু শুবো, শুয়ে আছি, শুবো না শুয়ে আছি, একটু রেস্ট করি, তারপরে ঠাকুর আনতে যাবে, আর একটু পরে দাদা যাবে ঠাকুর আনতে, তো ঠাকুর মাকড়গুলো আসুক দিয়ে তোমাদের দেখাবো আবার একটু পরে, ঠিক আছে? তো ততক্ষণ আমি একটু শুয়ে একটু ঘুমো ঘুমো করে নিই, তো একটু পরে আসছি। আর আমাদের মিষ্টু এতক্ষণে গেলো চান করতে, এখন ভাত খেলো, এই যে একটা গামছায় ভিজিছিস একটাই ভিজাবি ওটাই। তো চলো বন্ধুরা আসছি আবার একটু পরে। তো হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আমি এখন দেখো এই দেখো রিমোভার নিয়ে চলে এসেছি, নেল পলিশ করবো, তো তার জন্য নেল পলিশটা তুলতে এসেছি। তো চলো হাতের আগে নেল পলিশটা তুলে নিই, তারপরে পায়ের নেল পলিশ তুলব। আর আমাদের মিষ্টু রানী পেছনে শুয়ে আছে, নেল পলিশটা পরবো পরবো করছি কিন্তু পরা আর হচ্ছে না আমার, তো কী করবো বলো, টাইম পাচ্ছি না কাজের এত খিচিমিচি। আমি নেল পলিশটা তুলে নখটা পরিষ্কার করে নিই, দেখ কোন কালারটা পরবো তোমাদের একটা দেখাবো, ঠিক আছে? কোন কালারটা ভালো লাগছে বলবে, অনেকগুলো আছে, একটা দুটো ছখানা নেল পলিশ আছে, ছখানার মধ্যে কোনটা ভালো লাগছে দেখাবো তোমাদের, দেখ পরবো, ঠিক আছে? আর আমি নেল নখটা পরিষ্কার করে নিই, দিয়ে আসছি চলো। তো আমার নেল পলিশ তোলা হয়ে গেছে, হাতের পা তো দেখাতে পারছি না, পায়েরও তোলা হয়ে গেছে, তো আমার তিন পাঁচটা কালার বললাম, তো পাঁচটাই তো বললাম, পাঁচটা ছটা কালার, তো ছটা কালারের মধ্যে দেখো, এই দেখো ছটা কালার, তো ছটা কালারের মধ্যে দেখি কোনটা পরলে ভালো লাগে, যেটা ভালো লাগে সেটা পরবো, ঠিক আছে? তো আমার ইচ্ছা আছে এইটা পরার, এটা পরে দেখি কেমন লাগে, নাহলে এইটা পরবো, দেখো এটাও আছে দেখো। তো আগে আমি হাতে করি, ঠিক আছে, তারপর পায়ে করবো, একটু ঝিঁকি নিই নাহলে গাঢ় হবে না, ঝিঁকি নিলে গাঢ় হবে। এ কালারটা আমার অতটা প্রিয় না, আমাদের মিষ্টু নাও নাও করে নেওয়া করেছে, ওর নাকি পছন্দের কালার এটা। তো বন্ধুরা নেল পলিশ পরা তো আমার হয়ে গেছে, তো আমার তো ছোটো ছোটো নখ, যেন কেউ বলবে না যে ছোটো ছোটো নখে আবার নেল পলিশ পরেছে যেন না বলা হয় কেউ কমেন্ট। তো দেখো ছোটো ছোটো নখ আমি নিজে স্বীকার করেছি যে আমার বড়ো নখ না, কিন্তু পায়ের নখটা বড়ো, এই যে ঠিক আছে পায়ের নখ, দাঁড়ো এ দেখো পায়েও পরেছি, পায়ের কালার আলাদা হাতের কালার আলাদা, ঠিক আছে? এই যে তো চলো এবার সব কিছু আর কি এগুলো সব গুছিয়ে রেখে দিই কৌটোর মধ্যে, আর ওপরে তো পুজো শুরু হয়ে গেছে, তো পরে যাব যখন প্রসাদ মশাদ খেতে যাব, ওপরে আর উঠছি না এখন, যেহেতু আমরা ভাত খেয়েছি তো তার জন্য ঠাকুরের ওখানে একটু দূরে দূরে থাকার চেষ্টা করছি, কেননা এই ঠাকুরটা তো বিশাল জাগ্রত ঠাকুর, তোমরা সবাই জানো বড় ঠাকুর বিশাল জাগ্রত হয়, এই যে আমাদের মিষ্টি ওখানে শুয়ে আছে চান টান করে, আর আমি এখানে বসে তোমাদের সাথে গল্প করছি, একটু আড্ডা দিচ্ছি, ঠিক আছে? তো চলো আমি এগুলো সব ঠিকঠাক করে নিই, দিয়ে আসছি আবার। তো বন্ধুরা এ দেখো আমার গোপু, গোপুকে দাঁড়াও তোমাদের দেখাই, ঠিক আছে দাঁড়াও, ঠিক
এই দেখো আমার গপু দেখেছো আমার গপু সোনা এটা আমার বাচ্চা এটা এটা আমার গপু সোনা দেখো তোমরা দেখো এই গপু সোনাটাকে আমি নিয়েছিলাম দীঘায় ঘুরতে গিয়ে আমি এই জন্মাষ্টমী সময় নিয়েছিলাম এই জন্মাষ্টমীতে দু বছর হলো আসা গপু দিদি খুব জ্বালাচ্ছে তোমায় আজ বলো দিদি তোমাকে সব জামা টামা খুলে দিয়েছে ঘুম পাড়াচ্ছে না দেখো আমার গপু এই ও গপু দেখলে তো এই দেখো একটু হচ্ছে মুখে মুখ ঠেকাতে হয় না যা বসি দে তো চল তো বন্ধুরা দেখো আমি এখন বসে আছি তো রাত্রির বেশি হয়নি এখন বাজছে 10:10 তো রাতে খাওয়া দাওয়া হয়নি উপরে ঘরে পুজো টুজো হচ্ছে এখনো তো পুজো শেষ হতে হতে মানে অনেকটাই রাত্রির হয়ে যাবে তো দেখি কটা হয় না যজ্ঞ হয়ে গেছে মনে হয় পুজোটা কমপ্লিটই হয়ে গেছে আমি এবার ওপরে যাব গিয়ে দেখবো কি হলো না হলো বুঝেছ আমি গেছিলাম মাঝে একবার চলে এসেছি তো দুবার তিনবার গিয়েছিলাম আমি তো চলো দেখো আমি ঘরে শুধু একাই বসে আছি এখন মিষ্টু গেছে ওই ওপরে আছে আমার মাও ওপরে আছে তো চলো বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা সেটা প্রেস করে অল করে রেখো তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো কাল আবার একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে তো চলো সবাইকে গুড নাইট বাই তো টাটা গুড নাইট।